আমার ডাইন সাইডে যে বিল্ডিংটা দেখলেন এটা হলো একটা স্পোর্ট করে আর কি, জিমনাস বলে। আর একদম সামনে যেটা হলো কুম্ফু করার লিগা আর কি, কুম্ফু প্লাস বক্সিং এগুলোর লিগা। আর ওইটা হলো জিম করার জন্য। আর এখানে হলো টেনিসের যেই মাঠ আছে, টেনিসের মাঠ আর কি। ওখানে পোলাপান ধরে খেলতেছি, বাট সব সাদা হয়ে আছে। খেলতেছি বলতে গেলে আর কি দুষ্টাইম করতেছি, কারণ এখানে তো আর খেলা সম্ভব না। আর এখানে বাচ্চাদের রাখার জায়গা আর কি, এটাকে বলা হয় খেস, মানে বাচ্চা, ছোটো ছোটো বাচ্চা এদের রাখার জন্য। কারণ বাবা মা ম্যাক্সিমাম সময় তো কাজ করতে চলে যায়, তো ওখানে এখানে রেখে যায়। ওয়াও, আসলে কাছে থেকে দেখে এক জিনিস, ক্যামেরাতে বন্দি করতে আরেক জিনিস। বলে অনেক সময় দেখেন, অনেক সময় অনেক ভালো টালো খাবার টাবার রান্না বান্না হইলে মনে যে কি সুন্দর রান্না লাগবো খাইতে, এই সে অনেক কিছু কি স্বাদ না লাগবো। আসলে খাওয়া যে খাইতেছে তার অনুভূতি একটা, আর যে দেখতেছে তার অনুভূতি আরেকটা। তো ওরকম আর কি এখানে আসলে আমি যে দেখতেছি এটার অনুভূতি একটা, আর ভিডিও করতেছি আপনারা দেখবেন এটার অনুভূতি আরেকটা। সামনে একটা ব্রিজ আছে।